আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? কেমন আছেন সবাই? কিছুদিন আগে যে বাজারিকা পাখিটার জোড়া দিয়েছিলাম, এই যে তাদেরকে দেখতে পারছেন, তারা বেশ অ্যাক্টিভ। খাবার এখানে দিছি, প্রায় অর্ধেক খেয়েছে। শাক দিয়েছি, এটা ন্যাচারালি আর কি একটা ঘাস, এটাই খাওয়াই আমি। অনেক সুন্দর লাগছে তাদের, আশা করি খুব তাড়াতাড়ি ডিম দিবে।